ট্রেন আটকানোর জন্য নাকি? একটা দুইটা অটো আর ভ্যানের জন্য পুরা জ্যাম লেগে আছে। এই যে এক পাশে লেন ধরছে 4টা, আর যাবার জায়গা নাই। এইটাই তো হচ্ছে ডিসিপ্লিন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ভিডিও। তো আশা করি সবাই ভালোই আছেন। হ্যাঁ, ভালো যদি না থাকে, তাহলে আমার ভিডিও দেখবে, তাহলে মন ভালো হয়ে যাবে। তো আশা করি সবাই ভালোই আছেন। জয়পুরহাট শহর এখন পুরা জ্যামের শহর হয়ে গেছে। এখানেও কি কাগজ চেক করেছে নাকি ট্রাফিক বক্সে? আর এখন লাইসেন্স আছে, এখন আমার আটকাবেই না। কি কাকু দেখেন না নাকি? কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো, আপনার স্ট্যান্ড তো দেখা হলো না একদিনও। আজকে কি ফ্রি নাকি? ও, এই তো সেট আপ যখন বের হয়ে থাকে। আসছিল সাগর ভাইয়ের সাথে আজ পর্যন্ত আমার দেখা হয়নি, কিন্তু ফ্রেন্ড লিস্ট আছে 2013 সাল থেকে। হ্যাঁ, তো আচ্ছা ভাই থাকেন। এটা ছাড়লে একটু রিলস নিব। এইটা হ্যাঁ, এটা ট্রেন আটকানোর জন্য। এটা ট্রেন আটকানোর জন্য না, এটা হচ্ছে পুরা স্টেশনটা একটা বাউন্ডারির মধ্যে আনার জন্য। ট্রেন আটকানোর জন্য নাকি? এইটা দিয়ে ট্রেন থামিয়ে হচ্ছে মানে সাইকেল যাওয়ার জন্য রাস্তা করে দিবে, তাই না? এটা কোন ট্রেন? রাজশাহী গ্রামে নাকি ঢাকা গ্রামে দিছে রে? ফেমাস ভাইরাল বারোঘাটি পুকুর। বারোঘাটি পুকুরের গতবারের একটা কাহিনী আছে, যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেননি তাদের দেখার প্রয়োজনও নাই। বারোঘাটি কাহিনী ওঠে। ওয়াও, রেস হবে নাকি? রেস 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 হবে, রেস হবে নাকি? রেস তো ভিডিওটা শেষ করে দেই। ওরে আল্লাহ, thanks for watching this video. If you like this video, don't forget to subscribe and like my Facebook page. তো আজকের মতো টাটা।